আশা মোর জাগিয়াছে মেট বিপশ না হলে অমর খড়গের ঘটে তোর এই ছড়া শরীর করিব বিচ্ছিন্ন আমাদের মতো দেবতারাই নিজ কার্য হইলে সমাধা পদ তলে ফেলি তোদেরকে করেছে রক্তাসুরের মৃত্যুর ভয় দেখাস তাই না তোকে তো জানা নেই যে মৃত্যু রক্তাসুরের দিকে ভয় করে পলায়ন করে রক্তাসুর যে রাস্তা দিয়ে যায় সে রাস্তায় কোনো মাটি থাকে না রে রক্তাসুর যে জঙ্গলে দিয়ে যায় সব পশু পাখি পায়রন করে রক্তাসুর নদী বাদ দিয়ে যায় সব মৎস্য পায়রন করে ওই দেখা সমার মৃত্যুর ভয় তাই না তাই যদি হয় ভালোবাস্য বাজা তোর মৃত্যুর দামাবলি বাজা তোর যুদ্ধের দামাবলি অনেক ক্ষেত্রের মাঝে হয়ে যাও মৃত্যু তোর দাঁড়ায় শিওরে ধরাকে সরা জ্ঞান করে নারীকে করেছিস ভোগের পণ্য শ্মশান হবে তোর শেষ ঠিকানা প্রস্তুত হ তার জন্য সমাধা হেতু অসুর পুত্রের করিয়াছি সৃজন সেই অসুর পুত্র হয়ে বিদ্রোহী পিতাকে করিতে চাই নিধন
यमुन असुर पुत्रेर नहीं प्रयोजन ना खुलो तादे नाम आमी होते पारबो ना कि सन्तानेर जननी आमाके तुमि फिरिये दिओ ना खुलो ताद दिते हबे आमार कन्यादि सन्तान विचलित होयो ना शीतला मोछो नयन बारी ओई ताकिये देखो রক্তাসুরের তীক্ষ্ণিত দেহ লুণ্ঠিত হয়ে আছে মৃত্তিকার পরে ওই তীক্ষ্ণিত দেহের পরে পুনর্বার ছিটিয়ে দিচ্ছি মমক মণ্ডল বাড়ি তীক্ষ্ণিত দেহ হবে একত্রিত জন্ম লবে আরো এক অসুর পুত্র জন্মের সাথে সাথে অট্টর হবে হাসি বেছে কত দাপে কাঁপিবে মেদিনী নাম দিলাম তার জ্বর এই ধরিত্রের বুকে স্বর্গ মর্ত পতল বিচৈত ধরিত্রী বুকে আমি তোমারে করিয়াছি সৃজন জন্মের সাথে সাথে নাম দিয়েছি তোমার জরাসুর তুমি মার করে আছো সৃষ্টি কোন প্রয়োজনে কোন প্রয়োজনে মার করে আছো সৃষ্টি ধরিত্রী মাঝে তোমাকে করেছি সৃজন এক মায়ের কারণ তাকে দেখো তো যারা অশ্রুষিক্ত নয়নী তো নয়নী আছে এক রমণী আছে এক রমণী উনি তোমার জননী জননী যখন যে আজ্ঞা করিবে তোমার নত শিরে করিবে পালন করিবে অসুর করলে হাঁচি চলো হাঁচি চলো কিছুতে এই নারীর কাছে করিতে পারবো না তোর সত্য বিবাহ এই মুহূর্ত নারী খাবে নারী খাবে ভক্ত তাই শহরে মহেশ্বরে মহেশ্বর আজ আমি না জানি না বুঝে আমি যে তোমার ভুল নাই করেছি মহেশ্বর আজ যারা শুরু ধরিত্রের বুকে মা পেয়েছে এই যে বড় চাওয়া এই যে বড় পাওয়া এই ছাড়া আর আমি তোমার কাছে কিছু চাই না মহেশ্বর এই ছাড়া আর আমি তোমার কাছে কিছু চাই না মহেশ্বর শুধু একটিবার তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো মহেশ্বর আমি আমি যেন আমার মায়ের আজ্ঞা নত শিরে করিতে পারি পালনে মহেশ্বর তথাস্তু বৎস তু বৎস কিন্তু মহেশ্বর আর একটি কথা আমি তোমায় বলতে চাই আমি তোমায় রধম সন্তান কোনদিন যদি কোন স্থানে গিয়ে আমার মা বিপদ পড়ে মহেশ্বর কি শক্তি আছে মো কি আমার মা কে উদ্ধার করবো মহেশ্বর সেই উপায়ের পর একটি বার একটি বার আমি বলি দাও মহেশ্বর যারা যথার্থ বলিয়াছ তুমি মাতৃ আজ্ঞা করিতে পালন ধরিত্রী মাঝে তোমার করেছি সৃজন মা যদি কোনদিন পড়ে বিপদে কি দিয়ে রক্ষিবে তারে তাই তোমার শক্তির প্রয়োজন বেশ বৎস যারা মম হস্তে ত্রিশূল এই মুহূর্তে তব হস্তে আমি করিব অর্পণ সমন্নত শুল নিয়ে আমি কি বা করিব মহেশ্বর ভবিষ্যৎ কি বাগুন আছে কি বাগুন আছে এই সমন্নত শুল নিয়ে আমি কি বা করিব একটি বা একটি বা একটি বা আমি বলি রে মহেশ্বর রে মহেশ্বর তপ্ত হও রে অপাচিন অপাচিন এতই পদ্ধতর পদ্ধতর মহেশ্বরের হস্তে ত্রিশূলকে ত্রিশূলকে সামান্য ত্রিশূল বলে করিলি ব্যঙ্গ মহেশ্বর বেশ মম হস্তে ত্রিশূল এই মুহূর্তে আমি মৃত্যু মার পরে মৃত্যু সায়িত মৃত্তিকা হতে এই ত্রিশূল হতে ত্রিশূল করিতে পারি সুত্তলন সুত্তলন তাহলে আজ থেকে জানবো জানিতে বা দিতে মহেশ্বর মিথ্যা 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 মহেশ্বরের ত্রিশূল হয় মহেশ্বর একটি বার তোমার হাতে শুধু তুমি ভূমি তাহলে রাখা মহেশ্বর ও যেই মুহূর্তে কেমন ভাবে কেমন ভাবে আমার বহুর মধ্যে বিছাকে ধরছে মহেশ্বর একটি বার একটি বার আমার দিকে দেখি দেখো মহেশ্বর
महेश केनो केनो ई सबन्नत छुटका आज बड़ बहुत मत बिचा के दस्त पल्लम न महेश अभी ना आज नि ना बुझे अभी जे तुम्हार पर नाय कर छ महेश सुधे एकवा एकवा नब की प्राण भुर अच्छी बात करो महेश अभी अभी जरा तुम्हार छल बहुत मत चक्की तुटते पड़ी और पर भाई रगा अभी सम्मुखे থাকিতে জননী নাউনি মায়ের আদেশ উনি মায়ের আদেশ পিতৃ আদেশ তুমি করেছো অবহেলা অবহেলা আশির ও শক্তির দম্ভে শক্তির দম্ভে তুমি হয়েছো দম্ভিত দম্ভিত শোনো বাচ্চা যারা শোনো বাচ্চা যারা ভগবান সবকিছুর ভার বহন করতে পারে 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 না শুধু পারে না শুধু ভক্তের অহংকার অহংকার আর ভক্তের চোখের জল সহ্য করতে জল সহ্য করতে মহেশ যারা যারা খোদা ইজ্জতি হ আবার তোমাদের আশীর্বাদ নিয়ে আমি আবার তোমার তীর্থ তুলতে আসছি মহেশ মাগো অমন করে কেন কেন অভিমান করে দূরে দাঁড়িয়ে আছো মা যারা শুন আজ আমি তোমার কাছে বড় ভুল করেছি মাগো তুমি আমার গর্ভে ধারণ না করলো তুমি তো আমার মা আজ আমি মায়ের আজ্ঞা নিয়ে ওই মহেশ্বরের তীর্থ তুলতে গিয়ে মাগো আমি আশীর্বাদ করি যারা শুন এই তো শুন তুমি হাসতে তুলতেই পারবে তাও যারা শুন বচ্চা যারা মহেশ শত চেষ্টা করলে হোক মহেশ ওই ত্রিশূল তুমি মৃত্তিকা হতে উত্তোলন করতে পারবে না যারা মহেশ অনুশোচনায় যখন তুমি হয়েছে দগ্ধ মহেশ আমি তোমার ভক্তিতে হয়েছি সন্তুষ্ট হয়েছি সন্তুষ্ট মহেশ তাই ওই ত্রিশূলের অর্ধেক শক্তি অর্ধেক শক্তি এই মুহূর্তে আমি মস্তক করিব ধারণ করিব ধারণ তারপর তুমি দেখো তো যারা দেখো তো যারা ওই ত্রিশূল তুমি ত্রিশূল তুমি করিতে পারো করিতে পারো আমি আসছি মহেশ আমি আমি আসলাম মহেশ প্রতিশ্রুতি যখন দিয়েছি অবশ্যই দানিব পুত্র আদি কন্যা সুদর্শন চক্র করছি আহ্বান ওই সুদর্শন চক্র দ্বারা ওই শ্রীকালিনীকে করিব আমি দ্বিখণ্ডিত ওই রক্তের উপর পুনর্বার ছিটিয়ে দেব মমকমণ্ডল বাড়ি ওই রক্ত হতে জন্ম লবে এক নারী জন্মের সাথে সাথে নাম দিলাম তার রক্তাবতী কেমন করলে সৃজন এই ধরিত্রী বুকি মাগো আমি তোমারে করেছি সৃজন এই ধরিত্রী মাঝারি পিতা কিসের কারণে আমাকে সৃষ্টি করেছো
মারটা তোমাকে সৃষ্টি করেছে এই মায়ের কারণে বগো পিতা আমার কোনো শক্তি নেই পিতা মাগো ধরিত্রী মাঝে যখন তোমার সৃষ্টি করেছি বা অবশ্যই শক্তি প্রদান করিব আমি এই মুহূর্তে মম হস্তের শঙ্খ আমি তব হস্তে করিলাম প্রদান পিতা এই শঙ্খ ধ্বনি যত দূর পর্যন্ত হবে বিস্তৃত কোনো অশুভ শক্তি তোমাদের করতে পারবে না স্পর্শ খুলো পা পেলাম আমি শান্ত পুত্র পেলাম আমি শান্ত কন্যা এইবার বলো আমার বসত কোথায় শোনো মা শীতলা তোমার পুত্রাদি কন্যা নিয়ে থাকিবে তুমি রৌপক পর্বতে নিম্বতরুতলে কেউ বা যদি চায় আমার পরিচয় আমি কেমন ভাবে পরিচয় দেব ওই মর্তের মাঝে শীতলা তুমি যথার্থ বলেছ করিতে পূজার প্রজার যাইবে ধরিত্রী মাঝার কেউ যদি জিজ্ঞাসে তোমার কি বলিবে জানো বলে খুলতা সৃষ্টিকর্তা পিতা কর্তা পিতা ধরিত্রী জননী বসন্ত রায় পুত্র স্বামী ঘণ্টা কর্ণমণি মানুষ পুত্র জরা মানুষ কন্যা রক্ত এই তো দিলাম মাগো এই তো দিলাম মাগো পরিচয় খুলতা তাই যদি হয় চাওয়ার সময় আজ আমাদের প্রাণ ভরে আশীর্বাদ দিয়ে যাও চলে জরা চলো মা রক্ত এই স্থান পরিত্যাগ করার পূর্বে আমি তোমাদিগকে করছি আশীর্বাদ তোমাদের মনোবাসনা যেন পূর্ণ হয় পূর্ণ হয় পূর্ণ হয় পূর্ণ মাগো জারি কি আমরা কোথায় এলাম মা পুরি বাবু জানাম বলো মা এই হলো আমাদের বসত আর এই হলো আমাদের থাকতেই হবে মা গো এটাই তো সে রূপ পর্ব নিম্মতর তল মা এখানে আমাদের বসে তো মা গো তাই যদি হয় আজ আমি একটি কথা তোমায় বলতে চাই মা গো বলে জানা বলো আজ আমি কোন কথা তোমায় বলতে চাই জানো মা বলে জানা তুমি আমার গরিবে ধারণ না করলো তুমি তো হয়েছ আমার জননী মা বলতে পারো মা গো কোন দিন যদি কোন স্থানে গিয়ে তুমি বিপদে পড়ো মা শিবার শক্তি আছে মা এই যে আমি তোমাকে উদ্ধার করব জননী সেই উপায়ের পথ একটি মা একটি বার আমি বলি দাও মা গো কে বলেছে তোমার শক্তি নেই তোমার শক্তি আছে জরাম আজ আমি গর্বে না থাকতে পারলো মা গো তুমি আমার পালিত সন্তান হ্যাঁ মা আজ আমি মা হই তোমার এমন শক্তি দেব তুমি পরাকে পলায় করিতে পারবে সুষমা আজ আমি মা হই বলে মা তোমার এই শক্তি দিলাম দাদশ্বরের অধিষ্ঠান মা ওস থেকে তো আমি হয়ে গেল দাদশ্বরে দাদশ্বরে অধিষ্ঠান মাগো সবাই তোমাকে পুষ্পাঞ্জলি দে সবাই যখন তোমার বিজ্ঞানে করে আছে শিকার মা এবার তুমি কারো হস্তে বলে প্রতিষ্ঠা হবে মাগো একটি বার তুমি আমার কাছে বলো মা পরি ভাবি চরা বলো মা পরি মা রক্ত এই বাড়ি যাব ওই ব্রাহ্মণী পাড়ায় ব্রাহ্মণের হস্তে নেব আমি ভক্তির পুষ্পাঞ্জলি মা এত স্থান থাকতে মাগো কোন প্রয়োজনে যাবে তুমি সেই ব্রাহ্মণী পাড়ায় পূজা প্রচার করতে মাগো পরি ভাবি চরা বলো মা ব্রাহ্মণী যদি না করে আমার পূজা আমি দেবী রূপে প্রতিষ্ঠিত হতে পারবো না রে বাবা বেশ মা তাই যদি হয় মাগো আর একটি কথা আমি তোমায় বলতে চাই মা ইন্দ্রবরুণ মাতা যখন তোমাকে সবাই পুষ্পাঞ্জলি দিয়ে সবাই যখন তোমার দেবী জ্ঞানে করে আছে শিকার মা আজ আমি একটি কথা তোমায় বলতে চাই মাগো আজ আমার মনে জেগেছে বাসনা মাগো আমি রক্ত তোমার চরণে দেব ভক্তি পুষ্পাঞ্জলি মাগো দাও আমার চরণে আজ ভক্তির পুষ্পাঞ্জলি মাগো আমি তো বলেছি তোমার চরণে দেব ভক্তির পুষ্পাঞ্জলি কিন্তু কেমন করে কি ফুলে তোমার চরণে পুজিব মা গো আমি যে কিছুই বুঝতে পারছি না মা আজ আমি কেমন করে তোমার চরণ বন্ধনা করবো মা গো ওরে বলে ডাক্তার একটিবার শুধু আমায় বলে দে বলে ডাক্তার
আজ কেমন করে কেমন করে চরণ বন্দনা করব মায়ের দেব আমি কেমন ভাবে চরণ বন্দনা করব রে বউ এই ধরিত্রীর বুকের মানুষটি তেমন ভাবে চরণ বন্দনা করবে রে বউ আজ কেমন করে কি ফুলে মায়ের চরণ পূজিব আমি যে কিছু বুঝতে পারছি না রে বউ হরে মা রক্তা আজ চরণ বন্দনা করবে যদি ভক্তি ভাবে নয়নের জল ছড়িয়ে আমার চরণ বন্দনা করো তাতেই হব আমি সন্তুষ্ট তাই যদি হয় মা একটিবার তুমি দেবী মূর্তি ধারণ করো মা গো এই মূর্তি আমি রক্ত তোমার চরণ বন্দনা করবো মা শুধু চরণ বন্দনা করার আগে আমি তোমার কাছে কড় জোরে করে মিনতি মা আমি যদি কোনো অপরাধ করে থাকি শুধু সন্তানের রূপে তুমি আমাদের ক্ষমা করে দিও মা গো আমাদের তুমি ক্ষমা করে দিও মা গো আমাদের তুমি ক্ষমা করে দিও মা গো আজ কি ফুলে জীব ও ডাঙা চর কি ফুলে পুজিব ও ডাঙা চর আজ কি ফুলে পুজিব ও ডাঙা চর গঙ্গা জলে তাতে কি মা চরণ মেলে ফুল তুলসি গঙ্গার জলে তাতে কি মায়ে চরণ মেলে নয়নের জল না ছাড়ালে নয়নের